হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মেশিনের মাত্রায় স্বাগতম। আজকে হ্যান্ড মেশিন সিলিং ফ্যানের ভিডিও নিয়ে আসলাম, যেটি আমাদের হাতে তৈরি ছিল। তো এটার ভিডিও আপনি অনেকবার দেখেছেন আমার চ্যানেলে। তো এটার টুকটাক আজকে ভিডিও আপনাকে দেখাই দেবো যে কীভাবে কাজ করে। আর ফুল ভিডিও আসতে আসছে, খুব শীঘ্রই দেখতে থাকুন মেশিনের মাত্রা। আর এটি হাত দিয়ে ঘুরিয়ে কয়েলটা পেঁচাতে হয়। এটা একবার ঘুরালে 11টা টান হয়। এখানে কাউন্টার সিস্টেম আছে, একটি লকের মতো। তো দেখতে পাচ্ছেন, এটা একবার ঘোরালে এখানে 11টা টান হয়। তো খুবই সহজ বাদাই করা। এর আগে আমি এটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে 20K প্লাস ভিউ আছে। তো আপনি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে এটা দিয়ে কয়েল বাদাই করা যায়। আপনিও বাদাই করতে পারবেন। এবং ফুল ভিডিও আসতে আসতে খুব শীঘ্রই এটাকে ক্যালিবের মতো টেনে এখানে কয়েলটা রাখতে হয়। সিম্পল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।